থাক দেখি কি বলে চলতে থাকে অবস্থায় এখন কি বলে স্টার্ট স্টার্ট বাই বোর্ড হ্যাঁ সব কিছু রেডি এখন স্টার্ট বাই বোর্ড গেছে এইগুলো রেডি করবে না এগুলো এই বাকি আছে রিভিউ করে দিয়ে আছে এটা কথা বলতে পারবো চলেন মারো না না তাকে বলেন স্যার ডায়ালিসিস লাইন নট কানেক্টেড এটা হচ্ছে শান কাভারের ওখানে ওই যে সুইচিং পিন থাকে সুইচিং পিন ভালো করে সুইচিং না করলে এরকম কে জোরে টপ ডাউন করে দেন ঠিক আছে ধন্যবাদ স্যার পাশে পাশে রেখে দেন এসে চলে তো এটা তো কাজ করে শান্তি থাকে না আমি গ্যাস মোটরটা রেখে পেশেন্ট বলে স্যার ঠিক আছে অসিলোস্কোপ জেনারেটর কম্পিউটার কম্পিউটার দিকে প্লাস বাল্ব মাইনাস বাল্ব অন্তত আপনার একটা ছিল ধরুন করে শব্দ আছে কিন্তু কাজ করছে না বলতো এর আগে তো ডিসপ্লে এরকম কালো ঘরটা ছিল না আমি তো না আমি এটা সব করতে দেখেন এটা অন কম্পিউটার দিই ভাই আচ্ছা দেখেন তো সুইচ চাপে দেখেন চলে যাবে সিলেক্ট করে দিয়েছি বাড়তে লাগবে এসে একদম লাগে বাড়তে লাগবে আর বুঝি তুই বাড়তে লাগবে দেখতে দেখতে ধরে না দেখতে আচ্ছা না আচ্ছা কমান্ড বুঝছেন কোন কোন হ্যালো তো বাড়তে লাগবে বুঝছেন লাগবে চলে এখানে এটা নিয়ে আলাদা না মানে আর হচ্ছে আমাদের একটা বড় কিছু না ছোট এটা হচ্ছে এই যে এবার পুরো বানানো আছে আর দাম সময় সাইড এটা নিয়ে সমস্যা নেই সমস্যা ডিস্ট্রিবিউশন করবে ভাই এটা পুরো কষ্ট আছে সমস্যা সাইড দিয়ে চলে এবার কত আছে হ্যালো আচ্ছা দাম ঠিক আছে এটা আছে এটা করতে এটা তো তাহলে তো কষ্ট হবে ডিস্ট্রিবিউশন করতে এটা তো সবাই একটা ছিল আর আছে না হ্যাঁ লাগবে আছে চলো না আমি থাকা না কাজ করতে দিবেন কাজ করতে কাজ না দেখলে কাজ করবেন কাজ না দেখলে কাজ করবেন আরে না আপনি শান্তি পাবেন না শান্তি নেবেন আপনি মালিকের সাথে কি হয়েছে আমি তো এটা কোম্পানি মালিক আমার খোলা ভাষা বিলাস আমি একা কাজ করি আপনি বলবেন চাকরির কাজ করতে দেবেন দেখবেন পরিমাণ আমার না আপনি যখন রেডি হবে কারণ এই নাম্বার পরিমাণ আমাদের লাগবে না এটা হচ্ছে ডিস্ট্রিবিউশন দরকার বা ডিস্ট্রিবিউশন কিন্তু অলরেডি লাইন আছে এই সেটা বিলাস বারবার আর হচ্ছে প্লাস 5 করে জানেন আমি এই বলছি এক দুই তিন বলে নিয়ে আসুন এখানে সবাই বলে দেখো লাইন দিতে চলছে এখানে যত বিরোধ মেনে ধরবে মানে এটা এটা কাম করছে মনে করে দিল থাক দেখি কি বলে চলতে থাকে এই অবস্থায় ডিসপ্লে আছে না এখন কি বলে স্ট্যান্ড বাই মোড হ্যাঁ সব কিছু রেডি এখন স্ট্যান্ড বাই মোডে গেছে